হ্যালো ভিউয়ার্স, আমার রান্নার রেসিপির আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন নুডল স্যুপ তৈরির রেসিপি। তাহলে চলুন দেখে নেই চিকেন নুডল স্যুপ তৈরির পদ্ধতি। প্রথমেই আমি একটি কড়াইতে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ টমেটো কুচি। এখন দিব আধা কাপ পরিমাণ গাজর, আধা কাপ পরিমাণ পেঁপে, আধা কাপ পরিমাণ মটরশুঁটি এবং সেদ্ধ করা মুরগির মাংস। এবার দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার ভালো করে নেড়ে নিব। এখন দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার দিব 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ চিলি সস। এবার সব কিছু একসাথে নেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমরা সবজিটাকে সেদ্ধ করে নিব। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি 1 প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিব। এবার দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এবার আরও 2 মিনিট রান্না করে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানিতে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। এবার খুব ঘন ঘন নেড়ে নিব। এবার আরও 2 মিনিট রান্না করে নিব। চিকেন নুডল স্যুপ নামানোর পূর্বে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আমার চিকেন নুডল স্যুপ তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেল আমার চিকেন নুডল স্যুপ তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আমার সব রেসিপি আপনার ওয়ালে চলে যাবে। সো প্লিজ সাবস্ক্রাইব রান্না রেসিপিস।